তো এখন আমরা কথা বলবো হচ্ছে লায়ন্স গেটের প্রথম ইন্ডিয়ান সিরিজ, যেটার নাম হচ্ছে হিকাপস অ্যান্ড হুকআপস। তো আমি পুরো সিরিজটা দেখতে পারিনি, আমি কিছুটা দেখার পর বন্ধ করে দিয়েছি। এবং আমি এটা নিয়ে কয়েকটা কথা বলতে চাই, এবং এটা শুয়ে শুয়ে রিভিউ ডিজার্ভ করে। প্রথম কথা হচ্ছে যে এই প্ল্যাটফর্মগুলো, এই যে কন্টেন্ট আপনারা দেখবেন, যত ভালো ভালো প্ল্যাটফর্মও আছে, মানে লায়ন্স গেট তো খুবই ভালো প্ল্যাটফর্ম বাইরের, এছাড়া নেটফ্লিক্স আছে বা অ্যামাজন আছে, এরা প্রত্যেকেই, বা ইভেন নিচের দিকে প্ল্যাটফর্ম মানে আমাদের হইচই থেকে শুরু করে অল্ড বালাজি, জি5, প্রত্যেকেই কিছু না কিছু মাঝে মাঝে সেক্সুয়াল কন্টেন্ট, ঠিক আছে, যেখানে সেক্সটাকে সামনে রেখেই কোনো গল্প নেই, কোনো ক্যারেক্টার ডেভেলপমেন্ট নেই, এরকম একটা জিনিস বানিয়ে দেয়। এটা করে তার কারণ হচ্ছে ওরা দেখেছে যে বহু পরিমাণে দর্শক এই ধরনের কন্টেন্ট দেখতেই পছন্দ করে, এবং এটা দেখেই মানে লালা ফেলতে ফেলতে চলে আসে, ঠিক আছে। এবং সেটা তো আছেই, সেই চুকচুকানি তো বহু লোকের মধ্যে আছেই, যে এইগুলোতে পুরোপুরি জিনিসটা দেখায়ও না, কিছুই না, কিন্তু তাও লোকের আর কি দেখতে হবে, এ করতে হবে। এবং যেখানে আর কি ধরুন লারা দত্তা, যে একসময় আর কি বড় হিরোইন ছিল, অনেক বড় এ লিস্টারদের সাথে কাজ করছে, সে যখন এসে করছে, তার যদি বোল্ড সিন থাকে সেটা দেখতে যাবো, এরকম অনেক লোকের ফ্যান্টাসি থাকে, তাই জন্য দেখবে। তো সেই জন্যই বানানো, বিজনেস বিজনেস পয়েন্ট অফ ভিউ দিয়ে একদম ঠিক আছে। কিন্তু সিরিজটা এমনিতে যদি আমি দেখি, পুরোপুরি আনরিয়েলিস্টিক, ঠিক আছে। আমার কোনো প্রবলেম নেই, আপনি একটা প্রোগ্রেসিভ সিরিজ, ঠিক আছে, যে একটা একটা টিনেজ মেয়ে সেক্সুয়ালিটি এক্সপ্লোর করছে। আমরা প্রত্যেকেই জানি যে 13-14 বছর বয়স থেকেই লোকে ধীরে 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 নিজের সেক্সুয়ালিটি এক্সপ্লোর করতে শুরু করে, ইত্যাদি করতে শুরু করে, এবং সেটা নিজের বাড়ির লোকের থেকে লুকিয়েই করে মোটামুটি, ঠিক আছে। আমাদের ইন্ডিয়াতে যা কালচার আছে, আমি হাই সোসাইটির ব্যাপারে যাই না, মিডল ক্লাস লোয়ার মিডল ক্লাসে তো তাই হয়, ঠিক আছে। তারপরে ধীরে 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 সে ম্যাচুরিটির দিকে এগোয়। হয়তো ফিউচার জেনারেশনে গিয়ে এই জিনিসটা পাল্টে যাবে, হয়তো বাবা মা কথা বলবে, এ করবে। এবার সেটা ঠিক আছে, এবার সেটা রিয়েলিস্টিক ভাবে যদি দেখাও, সত্যিভাবে দেখো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। সেটা একটা সত্যি ইস্যুকে তুমি দেখাচ্ছ, যে এক্সপ্লোর, যেরকম উড়ান সিনেমাতে দেখিয়েছিল, একদম রিয়েলিস্টিক ভাবে দেখিয়েছিল, কোনো প্রবলেম নেই, খুবই ভালো সিনেমা। কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে যে আপনি পুরো ট্রিটমেন্টটা একটা আনরিয়েলিস্টিক জোনে। হয়তো এই সিনারিওটা ইন্ডিয়াতে অ্যাচিভ করতে আরো 150 বছর লাগবে, ঠিক আছে। আপনি সেরকমই একটা সেট আপ দিচ্ছেন, ঠিক আছে, যে একটা ফ্যামিলি যারা একদম পুরো ওপেনলি সেক্স নিয়ে কথা বলে, তার সেখানে কোনো প্রবলেম নেই, মেয়ে একজনকে নিয়ে আসছে, তার সাথে মা শুয়ে পড়ছে, এরকম একটা সেট আপ দেখাচ্ছেন। দিস ইজ নট পসিবল, অ্যান্ড ইভেন দিস ইজ নট ইভেন পসিবল ইন আমেরিকা। মানে এই যে লোকের একটা পারসেপশন আছে যে ইউনাইটেড স্টেটস মানেই হচ্ছে যে সারা দিন রাত লোকে 24 আওয়ার্স কি সেক্স করে, নাকি এটা পসিবল কখনো? একটা লোকের তো স্ট্যামিনা বলেও জিনিস আছে, দুটো জেন্ডারেরই কথা বলছি, মানে এইটা এই একটা পার্সপেক্টিভ কেন লোকের হয়ে যাচ্ছে যে আমেরিকান মানেই, ওয়েস্টার্ন কালচার মানেই হচ্ছে যে সারা দিনই সেক্স। এটা তো হয় না। এবং ইন্ডিয়াতেও যে ওরা যে ক্লাসে গল্পটাকে সেট করছে যে হাই সোসাইটি, আরে হাই সোসাইটিও কি সারাদিন সেক্স করতে পারলে? হাই সোসাইটির লোকেরা তো কিছু কাজ করে, বিজনেস করে, কিছু তো করে, তাহলে পয়সাটা আসছে কি করে, এই লাইফস্টাইলটা মেনটেন করছে কি করে? এবং সে 24 আওয়ার্স কি সারা সারা সবসময় সেক্সের কথা বলে যাচ্ছে, এই জিনিসটাই তো আনরিয়েলিস্টিক, এই অ্যাপ্রোচটাই তো আনরিয়েলিস্টিক। একটা আপনার ন্যারেটিভ থাকুক, একটা গল্প থাকুক, নর্মাল রিলেশনশিপ বেস থাকুক, তার মধ্যে ওইটা থাকুক, ঠিক আছে, তার মধ্যে দিয়ে আপনি ওই বক্তব্যটা রাখছেন, ঠিক আছে। কিন্তু টোটালি ওটা জিনিসটাই ওটার অ্যারাউন্ডে রিভলভ করছে, যে সেক্সটা মাঝে বাকি ক্যারেক্টারগুলো আশেপাশে ঘুরছে। হাউ ইজ দিস পসিবল? না, আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড দিস। কুণাল কোহলি এত বাজে ডিরেক্টর, একসময় কিছু ভালো কাজ করেছে, কিন্তু এখন লাস্ট কিছু বছর ধরে যা কাজ করছে একদম থার্ড গ্রেড। এটাও সেই থার্ড গ্রেড। আমার আর ইভেন যে সেক্সুয়াল কমেডিটা করতে গেছে, যে সেটাও মানে একদমই হাসি পাচ্ছিল না, সেটাও খুবই ফ্ল্যাট। এবং তার সাথে সাথে এই জিনিসটা রয়েছে, মানে সারা দিনই সবাই সেক্সের কথা বলে যাচ্ছে। সো মানে আমি এটা আনরিয়েলিস্টিক লাগলো পুরোপুরি, মানে যেটা কিরম অ্যাপ্রোচের একটা শো, ঠিক আছে। আপনার ঠিক আছে যে এটা নয় যে সবাইকে দেখতে হবে, এটা একটা ম্যাচিউর সিরিজই হতে পারে, ঠিক আছে। এটা এটা দেখাক না, দেখাক, 100% দেখাক, ঠিক আছে। ইভেন পাতাল লোক যে ভালো সিরিজ, পাতাল লোকের মধ্যেও তো প্রচুর সিন আছে সেক্সের, খুব প্রবলেম তো নেই, সেক্সে সিন থাকলে প্রবলেম নেই, কিন্তু ওয়েদার ইট ইজ ড্রিভেন বাই দ্য স্টোরি, মানে দের ইজ এ লজিক বিহাইন্ড দ্যাট সিন অর নট, ঠিক আছে। ফোর মোর শর্টস এর মতো নয় যে পুরো জিনিসটাই সেক্সের আশেপাশেই ঘুরে যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, মানে সেক্সই সেক্স, সেক্সই সেক্স। মানে আমি এই লজিকটা বুঝতে পারি না। এবং এইগুলো দেখা যত মানে এরা কি দেখছে, লায়ন্স গেট আজকে একটা অত বড় প্ল্যাটফর্ম, তারা চাইলে একটা ভালো সিরিজ প্রডিউস করতে পারতো, ভালো একটা প্রোডাকশন হাউসের সাথে কোলাবোরেট করতে পারতো, বা ইন্ডিপেন্ডেন্ট মানে নতুন কোনো ডিরেক্টরকে চান্স দিতে পারতো, দিয়ে তাদের কাছে বাজেট ছিল, ভালো কাজ করতে পারতো। কিন্তু তারা এই পথটা বেছে নিয়েছে, তার কারণ হচ্ছে দর্শক এই জিনিসটা প্রচুর বেশি খায়। তো এটা আমি বারবার বলছি যে এইগুলো তখনই, এই কন্টেন্টগুলোকে গালাগালি দিতে লাভ নেই, তার আগে হচ্ছে আপনাকে দর্শকের মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। যে আমি এই জিনিসটা কেটে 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 দেখে নেবো, এই জিনিসটা আপনারা যতক্ষণ বন্ধ করবেন না, ততক্ষণ এই ধরনের সিরিজ বন্ধ হবে না, এটাই আমার বলার ছিল।
আর লারা দত্তা এইসব করে যদি ভাবে যে আবার ফিরে আসবে, তার থেকে বরং ভালো কিছু সিরিজ সিনেমা করলে বেটার হয়, যদি কামব্যাক সিরিয়াসলি করতে চাই। এই ধরনের কাজ দিয়ে কামব্যাক হয় না, এটা আমার পার্সোনাল মানে মতামত আর কি। সো দ্যাট ওয়াজ ইট গাইস, থ্যাংক ইউ সো মাচ, বাই বাই।